কিচ্ছু নেই। তার সঙ্গে সেই ধনির তুলনা কোথায়? একটাই জায়গা। সেটা কোথায় মা? আমাদের প্রত্যেকের একই স্থান, সেটা হলো বলি শেষের তলা তুলসী তলা। শেষের তলা তুলসী তলা, শেষের তলা তুলসী তলা, শেষের তলা তুলসী তলা। সাধের পাঁচ তলা শেষের তলা তুলসী তলা। সাধের পাঁচ তলা শেষের বেলা গানের বেলা আর শেষের তলা তুলসী তলা। বোঝা গেল না? শেষের তলা তুলসী তলা পড়ে রবে সাধের পাঁচ তলা, সব পড়ে থাকবে। কি মা মিথ্যে কথা বললাম? মিথ্যে বললাম না সত্যি? সত্যি। যেদিন আমি আমাদের এই দেহটা মৃত হয়ে যাবে, প্রত্যেককে ওই কাঁধে করে নিয়ে শুইয়ে দেবে তুলসী তলায়, সর্বাঙ্গে লিখে দেবে কৃষ্ণ নাম। ইহ জগতের যে সাজে সজ্জিত আছি, এত সুন্দর করে সাজি, এত ভালোবাসি এই দেহকে, সেদিন ইহ সংসারের কোনো কিছু সঙ্গে যাবে না। এতেই তো বোঝা যায় মা যে সংসারের আমার কিছুই নয়। সেদিন কার দেওয়া? যার আমি তার দেওয়া সব কিছু পড়ব। সেটা কি মা? বললেন সর্বাঙ্গে কৃষ্ণ নাম লিখে দেবে, অঙ্গে নামাবলী দেবে, আর নয়নে দেবে তুলসী পাতা, আর কাঁধে করে নেবে। আর আমাদের শেষ সম্বল প্রত্যেকের। আজ মনে করছি বয়স কম আছে, আজ সব আমার, কিন্তু একদিন তো মরতে হবেই মা। চোখ যখন খুলেছি মরতে তো হবেই। সেদিন বুঝতে পারবো যে জগতের সম্পদ আমার সম্পদ নয়, আমার আসল সম্পদে যা তা আমার শেষের দিনে কাঁধে উঠবো। তখন সবাই বলবে বলো হরি, বলো হরি, বলো হরি। সেদিন আমার শেষের দিনে সবাই হবে ভাগ্যবান ভাগ্যবতী, কিন্তু আমি একা হব হতভাগিনী। কেন মা? কারণ আমার শেষের দিনে সবাই হরি বলবে, কিন্তু সেদিন আমার ভাগ্যে প্রভু গো আর তোমার নাম করা হবে না, আর হরি বলা হবে না। এ জন্মে বদল পেয়েছি, এর পর জন্মে পাবো কিনা জানি না। জীবনে অনেক ভুলে করে ফেললাম, তাই আবার যদি তুমি আমায় জন্ম দাও, ভক্তিমতী মায়ের গর্ভে জন্ম দিও, যে জন্ম পেয়ে যেন শুধু তোমাকেই ডাকতে পারি, আর যেন কোনো কিছু মনে থাকে না। তাহলে দেখেছেন তো মা, গৌর আমাদের জন্য কত কষ্ট করেছে, শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করবে বলে এই হরি নামের ডালি মাথায় করে এনেছে এই কলিহত জীবের জন্য। সকলের দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রচার করেছে, তাই তো আজ এই হরিবাসরটা আমরা পেয়েছি। এই আসরে কেন বসে আছেন? এখন কটা বাজে? এত রাত্রিতে এখানে বসে আছেন কেন মা? শুধু রাত্রিতে নয়, সারা দিন রাত্রি বসে আছে। কি পাওয়ার আশায়? এখানে তো টাকা কড়ি পাওয়া যায় না। কি পাওয়ার আশায়? এখানে যা পাবো তা ইহ জগতের টাকা কড়ি দিয়ে কিনতে পাওয়া যায় না মা। সেটা হলো ভগবানের ওই চরণের একটু সুখ।